আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। টেকনিক্যাল সোয়াক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি এই ছোট্ট ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আইফোনে কন্ট্যাক্ট সেভ করবেন এবং কিভাবে আপনারা আপনাদের আইফোনে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে অনেক সময় অনেক প্রয়োজনে তাদেরকে ব্লক করতে হয়, তো কিভাবে সেটা ব্লক করবেন সেটা দেখিয়ে দেবো। আমরা অনেকে আছি যারা আমাদের আইফোনের থেকে কন্ট্যাক্ট ডিলিট করতে চাই, তো কীভাবে সেটা ডিলিট করতে হয় সেটা দেখিয়ে দেবো। এটা কিন্তু অনেকে জানে, আবার অনেকে জানে না। আর যারা জানেন তারা আমার এই ভিডিওটি স্কিপ করতে পারেন, বা শেখার কোনো বশ নাই। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে এটা আবার শেখার কি আছে। আপনি পারেন, সবাই পারে না, ঠিক আছে। কিছু কিছু মানুষ আছে আইফোন বোঝে না, আইফোনে কিভাবে কন্ট্যাক্ট সেভ করতে হয়, কিভাবে ব্লক করতে হয়, কিভাবে আইফোনে কন্ট্যাক্ট ডিলিট করতে হয়, এটা কিন্তু অনেকে জানে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, প্রথমত আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা একটা আইফোনে কন্ট্যাক্ট সেভ করবেন। তো সেভ করার জন্য এখান থেকে ডায়াল পেডে ক্লিক করবেন, কিপ্যাডে চলে যাবেন, একটা নাম্বার টাইপ করবেন। আপনাদের দেখানোর জন্য একটা নাম্বার আমি টাইপ করলাম। তারপর এখান থেকে একটা অপশন দেখতে পারবেন অ্যাড নাম্বার, এই অ্যাড নাম্বারে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুইটা অপশন চলে আসবে, একটা হলো ক্রিয়েট এ নিউ কন্ট্যাক্ট, একটা আছে অ্যাড টু এক্সাইটিং কন্ট্যাক্ট। ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট এখানে ক্লিক করলে আপনি নতুন নাম সহকারে দিতে পারবেন। আর অ্যাড টু এক্সাইটিং কন্ট্যাক্ট মানে আপনি এখান থেকে আপনার যে কন্ট্যাক্টগুলো সেভ করা আছে সেই কন্ট্যাক্টে কিন্তু চাইলে আপনার নাম্বারটা অ্যাড করতে পারবেন। ক্রিয়েট এ নিউ কন্ট্যাক্ট এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পর একটা নাম দিয়ে দেবেন, ফার্স্ট নাম এবং লাস্ট নাম। চাইলে আপনারা সেই লোকটি কোন কোম্পানিতে চাকরি করে সেটা দিয়ে দিতে পারেন। নিচের দিকে স্ক্রল করলে আরও অনেকগুলো অপশন এখানে দেখতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই কন্ট্যাক্টের সাথে একটা রিংটোন অ্যাড করতে পারেন। অনেকে আছে যে পার্সোনালভাবে একটা কন্ট্যাক্টের সাথে রিংটোন অ্যাড করতে চায়। আপনার প্রিয়জনে ফোন দিলে আপনার প্রিয়জনের রিংটোনটা আলাদা বাজবে, একটা স্পেশাল একটা রিংটোন বাজবে, সেটা কিন্তু আপনারা সেট করে দিতে পারেন। এই কন্ট্যাক্ট সেভ করার সময় স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে এই যেখানে একটা অপশন দেখতে পাবেন রিংটোনস, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে পরে আপনি এখান থেকে যে রিংটোনটা আপনার স্পেশাল মানুষ সাথে সেভ করে দেবেন, সেটাই কিন্তু এই নাম্বার থেকে কল দিলে এই রিংটোনটাই বাজবে। তারপর এখান থেকে এই যে অ্যাড্রেস, অ্যাড্রেসে ক্লিক করে এই লোকের অ্যাড্রেস, বাসা কোথায়, সবগুলো কিন্তু আপনারা এখান থেকে সেভ করতে পারবেন। তারপর অ্যাড বার্থডে, এখানে ক্লিক করে কিন্তু তার জন্ম তারিখ, বার্থডে সেভ করতে পারবেন। থেকে ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পরে দেখতে পারবেন এই নাম্বারটা কিন্তু আমার এখানে সেভ হয়ে গেছে। তো এখন আমি আপনাদের দেখাবো যে আপনারা সেভ করা নাম্বার কিভাবে ডিলিট করবেন। অনেকে কিন্তু সেভ করা নাম্বার ডিলিট করতে হয় কিভাবে, এটা কিন্তু জানে না। আমি এখান থেকে আপনারা যেই কন্ট্যাক্টটা ডিলিট করবেন সেই কন্ট্যাক্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু কোনো ডিলিটের কোনো অপশন নাই। দেখতে পাচ্ছেন নিচে আছে ব্লক দিস কলার। তো যদি আপনি চান যে তাকে ব্লক করে রাখবেন, এই নাম্বার থেকে সে আর কখনো কল দিতে পারবে না, তাহলে কিন্তু এই যে এই নাম্বারটা ক্লিক করার পরে, এই কন্ট্যাক্টে ক্লিক করার পরে একদম নিচের দিকে আসবেন। আসার পরে এখানে ব্লক দিস কলার এখানে ক্লিক করে দেবেন অ্যান্ড ব্লক কন্ট্যাক্টে ক্লিক করলে এই নাম্বারটা কিন্তু ব্লক হয়ে যাবে। এই নাম্বার থেকে আপনার মোবাইলে, আপনার আইফোনে কখনো কল আসবে না। এখন এটা ডিলিট করবেন কিভাবে, সেই প্রসেসটা তো এখানে দেওয়া নাই। কিভাবে ডিলিট করবেন, ডিলিট করার জন্য উপরের দিকে পাবেন এডিট অপশন, এই এডিট অপশনে একটা ক্লিক করবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। এবার দেখতে পারবেন এখানে কিন্তু ডিলিট কন্ট্যাক্ট চলে আসছে। এখন এখানে ডিলিট কন্ট্যাক্টে ক্লিক করবেন, ডিলিট কন্ট্যাক্টে আবার ক্লিক করে দেবেন, দ্যাটস ইট। ওই নাম্বারটা কিন্তু আমার এখান থেকে ডিলিট হয়ে গেছে। কন্ট্যাক্ট সেভ করবেন, দেন ব্লক করবেন, এবং কিভাবে সেই কন্ট্যাক্টে রিংটোন সেভ করবেন স্পেশালভাবে, এবং সেই নাম্বারটা কীভাবে ডিলিট করবেন সেই প্রসেসটি দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। ভিডিওটি যদি দেখে একটু উপকৃত হন, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো আমি সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।